দেখুন বন্ধুরা, দেখুন, দেখে চিনতে পারছেন? এই যে রডের মতো, এই রডের মতো এইটি কি গাছ? দেখুন কেমন সরু হয়ে কেমন যাচ্ছে। এই দেখুন, দেখুন একদম সাপের মতো। কি গাছ এটা বলুন তো? আবার দেখুন আরেকটা দিকেই গাছে কেমন করে উঠছে। একদম গাছের কত দূর পর্যন্ত চলে গেছে, কিন্তু এখনো পাতা টাতা কিছুই ধরেনি। এই গাছটা চিনে নিয়ে বলুন তো গাছটা কি গাছ?